এভরিওয়ান, জেডি লাইফস্টাইল ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসেই আজকের আমার এই ব্লগ ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজকের থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছেন আমরা কোথাও এক জায়গায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে গোপালগঞ্জে আমার শ্বশুর বাড়ি দিয়ে যাচ্ছি। তাই যেতে যেতে মনে হলো কিছু বিশেষ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে আমরা ঢাকার কেরানীগঞ্জ থেকে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ধরে পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা করেছি। আর আমাদের সফর সঙ্গী হিসেবে জয় আর আমার সাথে যুক্ত হয়েছেন বেনেডিক মামা। মূলত আমরা তিনজনই আজকে পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা হয়েছি। এদিকে বাসা থেকে বের হতে হতে সকাল 8টার মতো বেজে গেছিলো। আর যেহেতু সকালবেলা বাসা থেকে নাস্তা করে বের হইনি, তাই জয় বলল যে আমরা আজকে বাইরেই খেয়ে নিব সকালের নাস্তা। আর তাই কেরানীগঞ্জের বিখ্যাত ইনসার আলীর হোটেল থেকে খিচুড়ি ভর্তা ভাজি খেয়ে তারপর আবার রওনা করেছি আমরা। আর এখন আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের কাছাকাছি চলে এসেছি। হ্যালো চাচা, সাইড দিন প্লিজ। যাক, চাচা দেখতে পেয়েছেন তাহলে। এখানে সবার উদ্দেশ্যে একটু করে বলি, আমরা যারা রাস্তায় পথচারী আছি অবশ্যই রাস্তা পারাপারের ক্ষেত্রে রাস্তার দুপাশ দেখে তারপর রাস্তা পার হবেন। কারণ দেখা যায় অনেক সময় রাস্তায় অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে চালকদের কিন্তু সম্পূর্ণ দোষ থাকে না। তাই আমাদের উচিত প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে সচেতন হওয়া, এতে করে একদিন অবশ্যই অ্যাক্সিডেন্টের মাত্রা শূন্যের কোঠায় নেমে আসবে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে। ঢাকা থেকে ভাঙ্গার দূরত্ব প্রায় 55 কিলোমিটার। তাই আমরা এখন খুবই কম সময়ে এবং তড়িৎ গতিতে ঢাকার এ পাশ থেকে ভাঙ্গা পর্যন্ত পদ্মা সেতু হয়ে চলে যেতে পারি। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট করে একটু বলি, যেদিন আমার গোপালগঞ্জে যাওয়া হয় আমার শ্বশুর বাড়িতে, ওই দিনটা বরাবরই আমার কাছে অনেক বেশি স্পেশাল। কিন্তু আজকের দিনটা স্পেশাল হওয়ার সাথে সাথে একটু এক্সাইটমেন্টও কাজ করছে এই কারণ আমরা আজকে বাইকে করে পদ্মা সেতু পাড়ি দিয়ে তারপর গোপালগঞ্জে যাচ্ছি। ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত আসতে মোটামুটি আমাদের 3বার টোল দিতে হয়েছে। আর ইতিমধ্যে আমরা প্রথম টোল প্লাজার কাছে চলে এসেছি। আমরা 20 টাকা টোল দিয়েছিলাম, কিন্তু আমার যতদূর মনে পড়ে শেষবার আমরা এখানে 10 টাকা টোল দিয়েছি। হয়তোবা কোনো একটা বিশেষ কারণেই 10 টাকা থেকে 20 টাকা টোল বাড়ানো হয়েছে। আর এই যে দেখছেন বেনেডিক মামা। এরপর টোল দিয়ে আমরা আবার যাত্রা শুরু করেছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। মাঝে মাঝে আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা। হয়তোবা আমার ধারণা ভুলও হতে পারে। আপনাদের যদি সেমটাই মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে আমরা পদ্মা সেতুর টোল প্লাজার খুবই কাছাকাছি চলে এসেছি। আর এই যে দেখছেন মোটরসাইকেল লেন, তার মানে হচ্ছে যারাই মোটরসাইকেলে করে পদ্মা সেতু পাড়ি দিবেন তারা প্রত্যেকেই এই পথ ধরেই পদ্মা সেতুর টোল প্লাজার কাছাকাছি চলে যেতে পারবেন। পদ্মা সেতুর টোল প্লাজার খুব কাছাকাছি চলে এসেছি আমরা। তাহলে চলুন সামনে এগোনো যাক। আমরা এখন পদ্মা সেতুর টোল প্লাজায়। এখানে বাইকারদের জন্য টোল নির্ধারণ করা হয়েছে 100 টাকা। আমরা প্রথমে টোল দিব, তারপর পদ্মা সেতুতে উঠে যাব। পদ্মা সেতুর টোল প্লাজা পার হয়ে আমরা কিছুটা পথ সামনে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মূল সেতুতে উঠব। স্বপ্ন যখন সত্যি হয়। আর আমরা পৌঁছে গেছি পদ্মা সেতুতে। ঠিক এই মুহূর্তে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আর কেন জানি নিজেকে খুব বেশি গর্বিত মনে হচ্ছিল এই ভেবে, এটা আমাদের নিজস্ব অর্থায়নে করা সেতু, আমাদের পদ্মা সেতু, আমাদের অহংকার, আমাদের গর্ব। আসলে গর্ব করার মতোই। কিন্তু পদ্মা সেতু শুধুমাত্র যে দক্ষিণাঞ্চলের মানুষদের কাছেই খুব বেশি গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়। বাংলাদেশের অন্যান্য জেলার মানুষের কাছে এবং বাংলাদেশের অর্থনীতিতে পদ্মা সেতু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পদ্মা সেতু দেখতে দেখতে ভাবলাম একটু পুরনো স্মৃতি ঘেঁটে আসি।
প্রায় 1.5 বছর আগে প্রথম যখন আমি গোপালগঞ্জে যাই, তখন কিন্তু এপার থেকে ওপারে যেতে হলে অবশ্যই ফেরি ব্যবহার করতে হতো। তখন দেখা যেত 2 থেকে 4 ঘন্টার মতো সময় লেগে যাচ্ছে ফেরি পার হওয়ার ক্ষেত্রে, আর সেটা অনেক বেশি সময় সাপেক্ষ ছিল। আর সবচেয়ে বেশি ভয় লাগতো বর্ষাকালে, তো তখন খুবই ভয় পেতাম ফেরিতে এপার থেকে ওপার যাওয়ার ক্ষেত্রে। তখন খুব করে চাইতাম যে পদ্মা সেতু কবে নাগাদ একদম সম্পূর্ণ হবে এবং আমরা খুব কম সময়ে নদীর এপার থেকে ওপারে চলে যেতে পারবো, আর ফেরি ব্যবহার করতে হবে না। এখন এই যে দেখছেন পদ্মা সেতু করেই বাড়ি যাচ্ছি। আসলে ব্যাপারটা একদম স্বপ্নের মতো, স্বপ্ন যখন সত্যি হয়ে যায় ব্যাপারটা ঠিক এরকমই। সেতুতে আমার এই সিস্টেমটা খুবই ভালো লেগেছে। এই পাশটাতে বাইকারদের জন্য লেন করে দেওয়া হয়েছে, যাতে করে শুধুমাত্র বাইকাররাই এই লেন ধরে যেতে পারবে নিজস্ব গতিতে। সেটা অবশ্যই 50 গতির নিচে থাকতে হবে। আর পদ্মা সেতু সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর ওপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা সংযুক্ত করা হয়েছে। সেতুটি 2022 সালের 25 জুন উদ্বোধন করা হয়। এই দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে মাওয়া প্রান্ত দিয়ে টোল প্রদান করে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে পদ্মা সেতুতে আরোহণ করেন এবং এর মাধ্যমে সেতুটি উন্মুক্ত করা হয় সবার জন্য। আর সেতু মন্ত্রণালয়ের মতে পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত হয়। 2 স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত এই সেতুর ওপরের স্তরের 4 লেনের সড়ক পথ এবং নিচের স্তরে একটি রেলপথ রয়েছে। এবং বাংলাদেশের অর্থনীতিতে পদ্মা বহুমুখী সেতুর গুরুত্ব একদমই কিন্তু কম নয়। পদ্মা বহুমুখী সেতু মাওয়া জাজিরা পয়েন্ট দিয়ে নির্দিষ্ট পথের মাধ্যমে বাংলাদেশের কেন্দ্রের সাথে দক্ষিণ পশ্চিম অংশের সরাসরি সংযোগ তৈরি করে দিয়েছে। এই সেতুটি গত 1 বছরে অপেক্ষাকৃত অনুন্নত অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও শিল্প বিকাশে উল্লেখযোগ্যভাবে অবদান রেখে আসছে। প্রকল্পটির ফলে প্রত্যক্ষভাবে প্রায় 44,000 বর্গ কিলোমিটার বা বাংলাদেশের মোট এলাকার 29% অঞ্চল জুড়ে 3 কোটির অধিক জনগণ প্রত্যক্ষভাবে উপকৃত হবে। ফলে প্রকল্পটি দেশের পরিবহন নেটওয়ার্ক এবং আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের জন্য খুব গুরুত্বপূর্ণ অবকাঠামো হিসেবে বিবেচিত হচ্ছে। সেতুটিতে ভবিষ্যতে রেল, গ্যাস, বৈদ্যুতিক লাইন এবং ফাইবার অপটিক কেবল সম্প্রসারণের ব্যবস্থা রয়েছে। আর এই সেতুটি নির্মাণের ফলে বাংলাদেশের জিডিপি 1.2% পর্যন্ত বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। পদ্মা সেতু যে শুধুমাত্র মানুষের চাহিদা বা প্রয়োজনের তাগিদেই নির্মাণ করা হয়েছে তা কিন্তু নয়। এর সাথে জড়িয়ে আছে বাঙালির অনেক আবেগ আর ভালোবাসা। আর এই জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওটি আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, তাই চিন্তা করেছি কেননা আপনাদের সাথেও আমার এই স্পেশাল মুহূর্তটা কিছুটা শেয়ার করি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং যারা এখন পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি, আজকেই নতুন আমাকে দেখছেন, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করছি প্রথম ভিডিও ভালো না লাগলেও পরবর্তীতে দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আমরা পদ্মা সেতুর একদমই শেষ সীমান্তে চলে এসেছি। আর এই যে দুপাশের ভিউগুলো দেখছেন, আসলে ক্যামেরায় ওরকম করে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এই ভিউটা অনেক বেশি সুন্দর। আমি যতদূর পেরেছি দুপাশের এই সাইডটাতে আমি একটু ভিডিও করার চেষ্টা করেছি। আর এই যে দেখছেন আমরা পদ্মা সেতু পার করে ভাঙ্গাতে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।